ঘর জামাই হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি সারা জীবন গোলাম হয়ে থাকতে হবে? তুমি ডিম খেয়ে কি করবে? নিজের শরীরের দিকে একবার তাকিয়েছো? দূর থেকে দেখলে মনে হয় হাতির বাচ্চা, কাছে আসলে বোঝা যায় তুমি একজন বাচ্চা হাতির মা। তোমার নুডলস খাওয়ার দরকার নেই। এই যে আমার মা আমার জন্য শিকাবাব বানিয়ে এনেছে, এই শিকাবাব আমি একাই খাবো, এটাও দেবো না। একাই খাবো বললেই হলো? তোমার খাওয়ার কোনো কাজ নেই, আমার কাছে দাও, দেখো আমি কিভাবে খাই। ঘর জামাই বলে কি আমি কাউকে ভয় পাই? বাবা রাজের সিনেমা দেখে বড় হইনি, বাহুবলী দেখে বড় হয়েছি। আচ্ছা যাও, নুডলস খেয়ে বিদায় হও। ভালোই হয়েছে, বুদ্ধি করে শিকাবাব গুলো নিজের করে নিলাম। নুডলস প্রতিদিনই খাওয়া হয়, আজ আর খাওয়ার দরকার নেই। তুমি খেয়ে চলে যাও, তারপর আমি আরামে বসে বসে শিকাবাব গুলো শেষ করবো। আমার খাবারের দিকে তাকিয়ে থেকে কোনো লাভ নেই, তাড়াতাড়ি নুডলস খেয়ে চলে যাও। তোমার নজর খারাপ, আমার পেট খারাপ হয়ে যেতে পারে। জামাই বাবাজি এখন কিন্তু খাবার বের করবেন না, আমার মেয়ে চলে যায় তারপর তুমি খেও। আমার মেয়ের জামাই নিজেই একটা বাহুবলী। মুলার সিজনে আইলা না জামাই, আর কত খাবে? এখন বিদায় হও প্লিজ। আমার খাওয়া হয়ে গেছে, আমি যাচ্ছি, তুমি তোমার খাওন খাও। এইটা কি খাবার? কোথায়? এটা শুধু লাঠি।